প্রায় এক সপ্তাহ পরে আজকে আমি আমার গোপুসোনাকে পূজা দিলাম। আমার ভোলানাথের মাথায় জল ঢাললাম। এই কয়দিন খুব দোকানে ব্যস্ত থাকার কারণে আমার ভাই বউ পূজাটা দিছে। আর সকালবেলার পূজা আমার বর দিয়ে গেছে, আর রাত্রে আইসা ও পূজা দিছে। দুপুরবেলার সেবাটা আমার ভাই বউ দিছে। তো আজকের ব্লগটা আমি আমার গোপুসোনাকে, আমার ভোলেনাথকে, আমার হনুমানজিকে, প্রভুদেরকে, মা লক্ষ্মী, মা পার্বতী, গণপতি বাপ্পা, সিদ্ধি সাই সবার দর্শন দিয়ে আজকের ব্লগটা আমি শুরু করতেছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো সাথে থাকো, পাশে থাকো, আর অনেক কিছু তোমাদেরকে এই ব্লগের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো সাথেই থাকো। হ্যালো এভরিওয়ান, এখন দুপুর 2টা বাজে। তো আজকে হলো সপ্তাহের পহেলা দিন, শুরুর দিন, মানে সোমবার। তো ব্লগটা কালকেই আমি একটা ক্লিপস উঠে রাখছি, কালকে রবিবার আসিল। তো কালকে তো আমার আগের ব্লগটা গেছে। আর তো তোমরা যারা যারা চেক করো নাই চেক করে নিও। তো আমার স্নান হয়ে গেল, আজকে মাথায় শ্যাম্পু করছি, কারণ প্রায় এক সপ্তাহ হয়ে গেল মাথায় শ্যাম্পু করতে পারি নাই। তার কারণটা হলো দোকানে প্রচুর পরিমাণে ব্যস্ত ছিলাম। তো আজকেও সকালবেলার দিকে দোকানে ব্যস্ত আছিলাম, তো যার জন্য আর কি স্নান করতে একটু দেরি হয়ে গেল। তো এখন আমি দুপুরের পূজা দিয়ে আনবো আমার গোপুসোনাকে, ভোলানাথকে। আর এই যে ব্যাগটা দেখতে পাইতেছ, এই ব্যাগটা নতুন কিনছি, আমার বর দিছে। আর এই যে ইয়েলো ইয়েলো একটা কাপড় দেখতে পাইতেছ, এই ড্রেসটা, মানে এটা একটা মেখলা চাদর, এটা আমার হাজব্যান্ড আমাকে দিছে পয়লা বৈশাখে। তো এটা সেলাই করাই হয় নাই, আর তোমাদের সাথে শেয়ারও করা হয়নি। তো ব্যাগটা আর কাপড়টা পরের ডিটেলসে শেয়ার করে দিব। তো এখন পূজা দিয়া নেই, পূজা দিয়া তারপরে তোমাদের সাথে আবার দেখা হইতেছে। এখানে কত রকমের ফুল, এটা একটা জবা ফুল, এটা একটা জবা ফুল, এটা হলো নীল অপরাজিতা, এটা হলো ধুতুরার বীজ, তারপরে হলো লাল জবা, সাদা ফুল, আর এটা একটা কলকি ফুল। তো অনেক ধরনের ফুল পাইছি। তো এই সব ফুলই কিন্তু আমাদের গাছের। তো এখন আমি আমার গোপুসোনাকে, ভোলেনাথকে আর হনুমানজিকে সবাইকে ফুল অর্পণ করব। আর আমি আমার গোপুসোনাকে আর ভোলেনাথকে সেবা দেই। তো এখন আমি সেবাটা দিয়ে নিব। তো পূজাটা দিয়া তারপরে তোমাদের সাথে আবার শেয়ার করতেছি। ফটো উঠাবো, তাই না? দেখছো, দেখো, ফটো উঠাইতেছি আমরা। ওই নাচা মানুষ হাসো দিয়ে দাও সবাইকে। 700 700 হাই করো। বলো বলো বলো, হ্যালো বন্ধুরা বলো। তো মাম্মাম বলতেছে হ্যালো বন্ধুরা। তো বন্ধুরা, আমরা যাইতেছি হলো বিয়ায়। তো আমাদের পাশের বাড়িতে একটা বিয়া আছে, মেয়ের বিয়া, সেই বিয়ায় যাইতেছি আমি, মাম্মাম, আমার ভাই বউ আর আমার হাজব্যান্ড, আর আমাদের ছানাপোনা 2টা। বলো একটু হ্যালো বন্ধুরা। হ্যাঁ, হাই করো। ফ্লাইং কিসি দিয়ে দাও একটা মানিদেরকে।
হ্যাঁ, গুড গুড গুড। হ্যাঁ, আমার মাম্মাম সব পারে। একটু নাচো করে দেখা দাও। হুম। মাম্মাম আমরা কোথায় যাচ্ছি? বিয়েতে। বিয়েতে। হ্যাঁ, তো বিয়ে বাড়ি গিয়া দেখা হবে। বলো, হাই বলে দাও। না বলে হ্যালো বন্ধুরা। বলো তো দেখি। বলো হ্যালো বন্ধুরা। হ্যালো বন্ধুরা বলো। তো এই যে আরেক বিশ্ব সুন্দরী, ইনিও রেডি বিয়েতে যাওয়ার জন্য। তো বিয়েতে যাইয়া তারপরে দেখা হইতেছে। তো বন্ধুরা এত গরম, তো রেডি হয়ে ঘাইমা পুরা একাকার। তো কোনো ধরনের কিন্তু মেকআপ করি নি, তার কারণ হচ্ছে প্রচুর গরম। এই গরমে ময়দা মাখলে ময়দাগুলা গুইলা গুইলা পড়বো। মামা একটু চুমু করো। গুড। মামা তুমি বিয়ে বাড়িতে কি দেখবা যায়া? বউ দেখবা? হুম। তো চলো এবার বিয়ে বাড়ি যাওয়া যাক। নাচো নাচো মাম্মা নাচো। রেখে যাবি। দুজনে হাত ধরো হাত ধরো। নাচো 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 শোনো নাচো। ফ্রেন্ডস আমরা বিয়ে বাড়ি থেকে আসলাম বিয়ে ঠিয়ে খায়া। তো এখন যে কাজটা করব সেটা হলো ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে মামামকে খাওয়াবো, তারপরে শুয়ে পড়বো। তো দেখা হইতেছে আবার কালকে সকালবেলা তোমাদের সাথে। তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি, কালকে সকাল থেকে আবার কন্টিনিউ করবো। আমাদের জায়গা না থাকলে একটা বিল্ডিং করতে হবে, জায়গা নেই নাকি? বাবা তুমি কোথায় গেছিলা? কোথায় গেছিলা? কোথায় গেছিলা? সামনটা কি কি হয়েছে তোমার? পুটুস দিছে? কোথায়? পাছায়? আর কোথায় দিছে? এখানে? বাবা তোমাকে কে পুটুস দিয়েছে? হ্যাঁ মানুষ। তুমি ব্যথা পেয়েছো? তুমি দাম দিছো? কোথায় গেছিলা তুমি? সামনটা? কেন কেন গেছিলা? কি দিছো? পুটুস দিছো? তো ফ্রেন্ডস আজকে আমরা যাইতেছি হলো চোখের ডাক্তারের কাছে। তো দিদার চোখটা একটু চেক আপ করে আনবো, আর তার সাথে আমার চোখটাও একটু চেক আপ করে আনবো। তো যাইতে যাইতে একটু ছোট্ট ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম। তো ডাক্তারের ওখানে পৌঁছায়া দেখি আমাদের নাম্বার অনেক দেরি আছে, যার জন্য দিদাকে নিয়ে আসছি একটা শপিং মলে। তো এখান থেকে টুকটাক কিছু নেওয়ার মতো আছে, তো সেই সব কিছু নিয়ে তারপরে বাড়ির উদ্দেশ্যে যাবো গা। তো বাড়ির উদ্দেশ্যে যাব না ঠিক, মানে ডাক্তার দেখাবো আগে তারপরে বাড়িতে যাবো গা। তো এখানে আইসাও দেখি এখনো আমাদের নাম্বার আসে নাই। তো ফাইনালি এবার ডাক্তার দেখানি হইলো আর আমরা বাড়িতে যাইতেছি। বন্ধুরা এই হলো আমার চশমা। চশমা পরার পরে এরকম লুকটা আইছে। তো চশমাটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইও। আর চশমাটার আমার পাওয়ার নিয়ে চশমাটা পড়ছে 1000 টাকা। তো আর দুইটা ওষুধ দিছে, ওষুধটা আজকে আমার বর
আসার সময় নিয়ে আসবো। আর বিছানা চাদরটা উঠিয়ে দিছি, চাদরটা উঠে মা ধুয়ে দিছে। তো চাদরটা শুকায় নেই, শুকাইলে পাইতে দিব। তো এই যে এই শাড়িটা পরে দিন দিয়ে গেছিলাম, এটাও ধোয়া হয়ে গেছে, আলমারিতে ঢুকাইতে লাগবো। তো কালকে আর বাড়িতে এসে ব্লগ কন্টিনিউ করতে পারি নাই, তো এখন থেকে কন্টিনিউ করতেছি। তো পাশে থাকো, দেখতে থাকো, দেখা হইতেছে আবার কিছুক্ষণ পরে। ভাত খেতে হবে না, ছানা করতে হবে না। ভাত খাবে না? ঝগড়ু করো কেন? ঝগড়ু করো কেন মামনের সঙ্গে? আরেকটা ঝগড়া করতেছে। এই যে চলো উঠো, ভাত খেতে হবে। পুলিশ মামাকে ডাকো নাকি? ডাকো পুলিশ মামাকে। এই যে ডাকো পুলিশ মামাকে। তোমাকে নিয়ে যাবে। ওরে বাবা রে, দুজনে ধরছে আমারে। এখানে ভালো না ঝগড়ু। কি পাজি করো? কি পাজি করো? তুমি দুষ্টু। পুলিশ মামাকে ডাকো নাকি? ফোন করবো। হ্যালো পুলিশ মামা, আসো তো। হ্যাঁ আমাকে ধরছে, খালি ইশানি মারতেছে। আসতেছে। বাবা ফোন করো পুলিশ মামাকে। পুলিশ মামা এখানে আছে, ইশানি হাত পা বেঁধে রাখো। দাঁড়াও, আসতেছি আমি রশি নিয়ে, এখনই বাচ্চা। বলো তুমি আবার কি বলছো বলো। এই যে তুমি এত ঝগড়ু কেন? দেখি মুখটা দেখি। ঠাকুর। কি ঠাকুর এটা? গণেশ ঠাকুর। ওরে বাবা, নাচে নাচে যাওয়া হয়েছে। পাতাটা ঢুলে ঢুলে নাচো তো। হ্যাঁ